লোবাসরে কোনি কারিগর গুরু সে রাখলো ছিদ্র করে। জানি না জীবনে কোন কারিগরের ঘরে গেছিলাম বলে এমন করে নিছিদ্র বৎসরে বড় ছিদ্র রেখে গেল। তার একটি ভুলের মাসুল দিতে সারাটা জীবন আমায় অকলে গঙ্গায় ভাসতে হলো। কোন কারিগর করলো সে রাখলো ছিদ্র করে। কোন কারিগর করলো সে রাখলো ছিদ্র করে। আমি সুখে আশায় রাত পোহালা, সুখে আশায় রাত পোহালা লোবাসরে। কোন কারিগর করলো সে রাখলো ছিদ্র করে। কোন কারিগর করলো সে রাখলো ছিদ্র করে। সুখ পেলাম না রে। সুখ নামক ছোট্ট নৌকা আমি দুঃখের মাঝি, আমার দুঃখের ভার নিতে কেউ হয়নি রাজি। এই জীবন পথে চলতে গিয়ে আমি পাইনি সুখের দেখা, তাই শান্ত নদীর মাঝে আমি বড় একা একা। কোন কারিগর করলো সে রাখলো ছিদ্র করে। কোন কারিগর করলো সে রাখলো ছিদ্র করে। আরে কতদিন তুমি এমন করে গঙ্গায় ভাসাবে? কবে কবে দুঃখের অবসান
যে বাসায় ফিরে কখন বাসা ভেঙে পড়ে, কাল বৈশাখী ঝরে। তীর ভাঙা ঢেউ আমি নীর হারা পাখি, অজানা সুখের আশা আজও চেয়ে আছি। যাকে ভালোবেসেছিলাম, যাকে ভালোবেসেছিলাম সে করেছে পাপ। আসলে মানুষ নামের জীবনটাতে সকলে স্বার্থপর, স্বার্থপর। কোন কারিগর করলো সে রাখলো ছিদ্র করে, কোন কারিগর করলো সে রাখলো ছিদ্র করে। আমি সুখে আশায় রাত পোহালা, সুখে আশায় রাত পোহালা লুকোয়াশরে। কোন কারিগর করলো সে রাখলো ছিদ্র করে, কোন কারিগর করলো সে রাখলো ছিদ্র করে, কোন কারিগর করলো সে রাখলো ছিদ্র করে। মানব ছিল বড়ি পাতাল বাসি বদ্যাবধি মনসা ষাঁড় পিছে স্বর্গ মর্থ কাপে তুই তো সরটা পরিশুদ্ধ চিহ্ন কম্পানে চাপতি সন্ধ্যা বিবাদ মুছে ফেলবো অন্তর হইতে উঠে নেবো চার সন্ধ্যাগৌনি তোর চম্পকের রাজপ্রাসাদে আমার পবিত্র রাঙা তোকে কতবার আমি বুঝিয়ে বলেছিলাম আমি এই সৌদাগর আমার গাছনে পুষ্প ঝাল দেবী বলে প্রতিষ্ঠান কর। দেবীর তো স্বীকৃতি অর্জন করার জন্য মর্থর মাটিতেই আমি পদার্পণ করেছি। এই সৌদাগর কেলি নাম তোর সর্বস্ব, তোর চম্পকের আমি শাসনে পরিণত করেছি। কি পেলি, কি পেলি তুই আমার সাথে বিবাদ করে? দুঃখ জ্বালা যন্ত্রণা বেদনা চম্পকনগর হাহাকার করছে, চম্পকনগর যেন নীরব হয়ে রয়েছে। যার সৌদাগর তোকে কতবার আমি বুঝিয়ে বলেছিলাম সৌদাগর দে, আরে আমার রাঙার চড়ে পুজো নিবেদন কর। শিবোপাসক হয়ে তুই আমার কথা বুঝতে চাইলি না সৌদাগর। তোর মোহাম্মদকে অক্ষের বাগান ধ্বংস করলাম, তোর উচ্চ মাথা আমি নিচু করলাম। আরে কষ্ট আমারও হয়, আমিও বলছি সন্তান হারার বিরহ ব্যথা, সর্বস্বকে হারা বিরহ ব্যথা আমি বলছি। কেন
কেন তুই বুঝতে চাইলি না? কতবার বোঝালা ওরে সওদাগর, না দিলে আমায় পূজা। সওদাগর, কতবার তোকে বুঝিয়েছি সওদাগর দে। আরে আমি শিবতনয়া মানুষ, আমায় পুজো দে, পুজো। কতবার বোঝালাম ওরে সওদাগর, না দিলে আমায় পূজা। কতবার বোঝালাম ওরে সওদাগর, না দিলে আমায় পূজা। ওরে সওদাগর, না দিলে আমার পূজা। কতবার তোকে বুঝিয়েছি, নয়ন জল পরিশর করে। আরে তোকে বারবার আমি বুঝিয়েছি সওদাগর, তোর চম্পকের মহারানী তুই নয়নের জলে কাঁদতে কাঁদতে যে পাগলিনী হয়ে গেছে। তুই যদি আমায় পুজো দিতিস তাহলে তোর চম্পকনগর আলোময় হয়ে থাকত। তুই যদি আমায় মা বলে স্বীকৃতি দিতিস তাহলে চম্পকনগরী রজনীর গন্ধারে মিষ্টি গন্ধে ভরে উঠত আকাশ বাতাস। কেন অকারণে বিবাদ করিলে সওদাগর, কেন? কতবার বোঝালাম ওরে সওদাগর, না দিলে আমায় পূজা। মানব হয়ে কেন করো তুমি অহংকার? আরে মানব হয়ে তুমি কেন করো তুমি অহংকার? কতবার বোঝালাম ওরে সওদাগর, ওরে মা বলে ডাকতিস যদি করিতাম তোরে ক্ষমা। কতবার বোঝালাম ওরে সওদাগর, না দিলে আমায় পূজা। কতবার বোঝালাম ওরে সওদাগর, না দিলে আমায় পূজা।
সদাগর না দিলে আমার পূজা কতবার বোঝালা ওরে সদাগর না দিলে আমার পূজা। তোর চম্পকনার যখন আমি পদার্পণ করেছি যাও সৌদাগর আমি নেব তোর হস্তে পুষ্প ঝাউনি দেবীর স্মৃতি তোর দেবাদি দেবতার কুমারী কি ভুবনে পূজিত হবে এই শিবের শুধু অপেক্ষায় রত তুই আমায় মা বলে সম্ভাষণ করবি তুই মা বলে স্বীকৃত দেবী আর তোর পবিত্র হস্তে পূজনী আমি আমি দেবীর স্বীকৃত চোর সখী ও সখী চল সখী চল সবাই মিলে পুষ্প বাগানে পুষ্প চয়ন করতে এসে সখী চলো সই শরীরে বলো আজ রয়েছে নাগপঞ্চমীর দিন সত্যি তাহলে বিলম্ব কেন হ্যাঁ ভালোভাবে গঙ্গা স্নান করে এসেছি আমরা তাই বলে চলো সে যেন পুষ্প বাগানে যেন আমরা পুষ্প চয়ন করবো হ্যাঁ সই চলো সে চলো বৃন্দাবনী ফুল ফুটেছে হ্যাঁ লাল গোলাপি আর সাদা তাই বুঝি কোন ফুলেতে কৃষ্ণ আছে কোন ফুলেতে রাম। চলো সে চলো পুষ্প চয়ন করবো চলো বৃন্দাবনে ফুল ফুটেছে লাল গোলাপি আর সাদা কোন ফুলেতে কৃষ্ণ আছে কোন ফুলেতে রাধা। আর বৃন্দাবনে ফুল ফুটেছে লাল গোলাপি আর সাদা কোন ফুলেতে কৃষ্ণ আছে কোন ফুলেতে রাধা। এনে রে সই পুষ্প নে দে আর ও ললিতা ও বিশ্বখা কোন ফুলেতে কৃষ্ণ আছে কোন ফুলেতে রাধা কোন ফুলেতে কৃষ্ণ আছে কোন ফুলেতে রাধা। এনে দে সই এনে দে ও সই দেখো সে দেখো যে পুষ্প চয়ন করতে বলেছি হ্যাঁ তোমরা যেন ভালোভাবে পুষ্প চয়ন করে দিয়েছি আমার অঞ্চলে তাহলে চলো আজ বিলম্ব নয় বিলম্বর প্রয়োজন নয় চলো অবিলম্বে যেন আমরা পুজো করতে যাই চলো সবাই মিলে এসো।
এসো নাও সই, চলো সবাই মিলে আমরা এই পুষ্প দিয়ে যেটা মায়ের পুজো করি। হ্যাঁ, সই। কেমন? তাই তো পুজো দেব। ও আস্তিক সমনের মাতা মোহিনী বাসুকিস্তথা জড়োতিকার মনের পত্নী মনসা দেবী নমস্তুতে। আর কতদিন ঠাকুর, আর কতকাল এমন ওম আস্তিক সমনের মাতা মোহিনী বাসুকিস্তথা জড়োতিকার মনের পত্নী মনসা দেবী নমস্তুতে। ওম আস্তিক সমনের সে কি এই নদীর পথে হঠাৎ যেন লোকধ্বনি, সংকীর্তনী, জয় জয় শব্দ আমার কর্ণবহরে দেখে দেখব। ও মা, কে কে গো তুমি? আমি এক জন্ম দুঃখিনী গো। এখানে কি করতে এসেছো? অতির প্রাণ বাঁচাতে আমি দেবতা নগরের উদ্দেশ্যে চলেছি। হঠাৎ শুনলাম সংকীর্তনী, লোকধ্বনি, হ্যাঁ। তাই জিজ্ঞেস করছিলাম। আমায় একটু বলে দেবে মা, কি করছো তোমরা? আজ রয়েছে নাগপঞ্চমী, তাই আমরা মা মনসার চরণে পুষ্প জল দিচ্ছি। আরে ভাগ্য, বিদ্যালয়ে থাকতে একটি নাগ পঞ্চমী হ্যাঁ, আমি ব্যর্থ যেতে দিনি, কিন্তু কিন্তু তুমি আজ আমায় এমন জায়গায় নিয়ে এসেছো মা, আমি নিজেই বলে গেছি আজ তোমার পুজোর তিথি। ও মা, বলো। বহুদিন হলো হ্যাঁ, আমি মায়ের পুজো করিনি, আমায় একটু পুজো দিতে দেবে গো। যত পুষ্প ছিল আমাদের পুষ্পর সাথীতে সকলে যেন মায়ের চরণে অর্পণ করে পুজো করেছি। আমাদের কাছে যে কোনো পুষ্প নেই, যত পুষ্প ছিল তত পুষ্প আমরা চরণে পুষ্প জলে দিয়েছি। তার মানে পুজো দেবার মতো সামর্থ্য কোন দ্রব্য তোমাদের কাছে আমাদের নেই? কাছে মা। উপায় আছে মা। উপায় হ্যাঁ মা, বলে দাও। এই ঘাটের মাঝে দেখো কত মা বোনরা এসেছে, তাদের কাছ থেকে তুমি ভিক্ষা করে মায়ের চরণে পুষ্পাঞ্জলি দাও। পারবো, পারবো, পারবো। তুমি কি পারবে মা? পারবো, পারতে আমাকে হবে। আমি দেবী মনসার দাসী। আরে পুজোর নিমিত্তে যদি কিছু ভিক্ষে করতে না পারি তাহলে ব্যর্থ বড় নারে জীব। ও মা, কাঙালিনীকে তোমরা দয়া করে কিছু ভিক্ষে দেবে গো। মায়ের পুজোর নিমিত্তে আমি তোমাদের থেকে ভিক্ষা প্রার্থনা করছি। দাও না মা, দাও না বাবা, কথাই বলেছে অর্থ যার পুজো দাও, শুধু তোমাদের আশিসে আমি মায়ের চরণে সামান্য অর্ঘ্য নিবেদন করবো। দাও না গো। ছিল এক সময় আমার সব কিছু ছিল, না চাইতে স্বর্গের সুখ এনে মাতা পিতা মিলিয়ে দিত আমার কাছে, কিন্তু আজ আজ আমি সর্বহারা কাঙালিনী। তোমাদের অনুগ্রহ আমি মায়ের পুজো করতে পারবো না, তাই দাও না মা, কাঙালিনীকে দয়া করে কিছু ভিক্ষে দাও। সবাই মিলে আসুন গো মায়েরা, বেহুলাকে কিছু দান দক্ষিণা যা পারবে। নগরবাসী তোমরা ভিক্ষা আমায় দাও। আমি জনম দুঃখী পোড়া কপাল আমার, এই সংসারে কেহ নাই আমি।
তোমরা ভিক্ষা দাও, নগরে বাসি তোমরা ভিক্ষা আমায় দাও। আগে ছিলাম রাজ্যের রানী, এখন আমি ভিখারিণী গো। ভিক্ষে দাও। আগে ছিলাম রাজ্যের রানী, ভাগ্যের দোষে ভিখারিণী গো। ও গো দয়া করে ভিক্ষা দিলে মায়ের পূজা করে যাই। ও গো নগরবাসী তোমরা ভিক্ষা আমায় দাও। দয়া করে কিছু ভিক্ষে দাও। এ দেশে নাই কেউ না, তোমরাই বাবা তোমরা মা গো। এ দেশে নাই কেউ না, তোমরাই বাবা তোমরা মা গো। ও গো দয়া করে ভিক্ষা দিলে মায়ের পূজা করে যায়। ও গো দয়া করে ভিক্ষা দিলে মায়ের পূজা করে যায়। ভিক্ষা দাও তোমরা ভিক্ষা দাও, নগরবাসী তোমরা ভিক্ষা আমায় দাও। এখানে সকল মাতা পিতারা উদার প্রাণে মমতার ভান্ডার উজাড় করে আমায় ভিক্ষা প্রদান করেছে। ও মা, বলো মা। এই ভিক্ষার অর্থ গ্রহণ করে তোমরা আমার মায়ের পুজোর আয়োজন করে দাও। নিশ্চয়ই মা। আমার মানুষ জীবন ধন্য করতে আমি আমার মা আরাধ্যা দেবী মনসার পুজো করি। তাই হবে মা। সত্যি বেহুলাকে ভিক্ষা দেওয়ার জন্য সবাই উদ্যত হয়েছে। তাই কমিটি বাবুর সদস্যদের কাছে বিশেষভাবে অনুরোধ, এই বেহুলার ভিক্ষার ঝুলির জন্য ভিক্ষার ঝুলি নিয়ে যান ভক্তের সকল ভক্তের কাছে। অবশ্যই সবাই মায়েরা, সকল ভক্তরা, সকল বাবারা এই বেহুলার নামে সবাই ভিক্ষা দেবেন।
তাই কমিটি বাবুদের কাছে বিশেষ অনুরোধ, তারা ধুতি নিয়ে যাবেন, অর্থাৎ ভিক্ষার ঝুলি নিয়ে যাবেন। সে যতটা পারবেন এই ভিক্ষার ঝুলিতে অবশ্যই এই দান দক্ষিণা অর্পণ করবেন। মাগো, বলো মা। দেবার মতো সামর্থ্য আমার কিছু নেই, শুধুমাত্র নগরে সকল মাতা পিতারা উদার প্রাণে ভিক্ষা দিয়েছে বলে এই ভিক্ষার অর্থ দিয়ে তোমার অধম সেবিকা তোমার পুজোর আয়োজন করেছে। জানি জানি উজানি নগরের মতো রাজ বই পাবে এ পুজো নয়, তবুও যদি নিষ্ঠা আমার থাকে কাঙালিনীর দেওয়া ভোগ পুষ্প তুমি গ্রহণ করে আমায় ধন্য করো মা, আমায় ধন্য করো। ওম গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মি সন্নিধান কুরুক্ষেত্রে গঙ্গা প্রভাস পুষ্করাণি চ তীর্থনুতানি পুণ্যানি শুদ্ধকরে ভবন্তি ওম বিষ্ণুদাদ বিষ্ণু বিষ্ণুরামে পরমনবরা সদা প্রশস্তি সূর্য দেবী ভোজন্তু রাত ওম পবিত্র পবিত্র বা সর্বাবস্থানগত বিবাহ যত্তারে পুণ্ডরিকাক্ষং শাবজ্ঞাং বন্দরি সুচি ওম শ্রী হরি ওম শ্রী হরি ওম শ্রী হরি ওম পাপহর পাপকর্মণ পাপত্মত্রহিমাং পুণ্ডরিকাক্ষং সর্ব পাপহর হরি ওম ব্রহ্মবাণী সহস্রাণি শিবানি শতানি চ বিষ্ণু রামে ষষ্ঠানি শ্রীকবন্ধরং করম্পাম ওম উচ্চন্দ সকল দেবং মহাবিষ্ণু মহেশ্বরা স্থান্তপচল লক্ষ্মী শ্রীকাং মুক্তাং করম্পাম ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে পুষ্পে সম্ভবাहि ফট স্বাহা ওম এষ চন্দন গন্ধা পুষ্পাঞ্জলি এতে দেবী নারায়ণী নমো নমঃ ওম এষ চন্দন গন্ধা পুষ্পাঞ্জলি ধূপ দীপায় প্রসাদে বিদ্মহে নমো নমঃ ওম এষ চন্দন গন্ধা পুষ্পাঞ্জলি এতে দেবী অষ্টরাগভ্যై নমঃ यागच्छ वरद देवी सर्वकल्याणकारिणी विष्णु ही शाखग समारोहे मम पूजं ध्यादिष्टया सन्ति या सन्निभूतं नमो नमः ओम देवी मम महिरं शशधरवदनं चारुनन्दिवदनं हंसरूरवदनं शुललीलवसनं सेवितं सिद्धिकामयो शरसं मण्डिताहि कटकपूरिगगने नागरत्ननिकुबन्देह कृशस्त्रागुरभुजगलं भुग्नीं कामरूपम् ओम जनी शंभवा देवी माते महेश्वरस्ति सुभे मद्दराय नमस्तभद्रसमग विजयन्तुमा ओम श्रीकश्यपुनिर्माता भगिनीवासतिस्तदा जरदकारो निर्मुक्ति मनुष्या देवी नमो नमः। मागो এছাড়া দেবার মতো আর কিছু নেই, তাই কাঙালিনীর দেওয়া এই ভোগ নয়ন জলে ভেজে তো পুষ্প ছাড়া আমি তোমার চরণের কিছু দিতে পারিনি, তুমি তা গ্রহণ করে ভাই ধন্য করো মা। তোর পূজা তুই শিখিয়ে দে মা, শিখিয়ে দে তো আরাধনা, তোর পূজা তুই শিখিয়ে দে মা, শিখিয়ে দে তো আরাধনা, তোর পূজা তুই শিখিয়ে দে মা, শিখিয়ে দে তো আরাধনা।
দিয়েছি। বহুদিন পর আমি মায়ের পুজো দিয়ে আমার জীবনকে ধন্য মনে করেছি। ও মা, বলে মা। আমি তো চলে যাব, তাই যাবার এখানে তোমরা আমায় প্রাণ ভরে আশীর্বাদ করো। আমি যেন দেবতা নগরকে পুনরূপে পতির প্রাণে ফেরাতে পারি। আশীর্বাদ করি মারে, যে আশা নিয়ে একাকিনী ভেসে চলেছ, যেন এই আশা তোমার পূর্ণ হয়। এই আশা আমরা সবাই মিলে দিলাম আশীর্বাদ। বিদায়। দুঃখ রইল মা, দুঃখ রইল। কি দুঃখ রইল জানো? উজানি নগরে রাজ বৈভবে তোমার পুজো দিয়েছিলাম বলে তুমি আমার মিষ্টি বাক্যে কত সান্ত্বনা প্রদান করেছ। কিন্তু আজ ভিখারিনীর বেশি পুজো করলাম বলে একটিও সান্ত্বনা বাক্য বলে গেলে না। বুঝেছি মা, বুঝেছি দেবার সামর্থ্য আমার ফুরিয়ে গেছে বলে, কাঙালিনী হয়ে গেছি বলে আমি তোমার সেবিকা হওয়ার যোগ্যতা হারিয়ে ফেলেছি। হলো না একটি কথাও তোমার সঙ্গে বলা আমার হলো না মা, হলো না। বেহুলা, মা, এই এই বেহুলা, এসেছ বেহুলা, জননী গো। কতদিন মুক্তি ভাবে আমি তোমার চরণে পুজো দিতে পারিনি। কি করে পুজো দিতাম বলো? আমি তো বিদুষামী ভক্তি জড়িয়ে ওপর গঙ্গায় ভেসে চলেছি। দেবার মতো কিছু ছিল না মা। আজ বহুদিন পর আমি তোমার চরণে পুজো দিতে পেরেছি মা। বলো তুমি সন্তুষ্ট তো? এই বেহুলা, অমন করে তুই যদি কাঁদিস তাহলে আমি কি থাকতে পারবো? তোর নয়ন জল যে আমায় বুঝিয়ে দিচ্ছে বেহুলাকে কতদিন হবে সহ্য করে। আমি চাইনি বেহুলা, নিষেধ করো না মা, নিষেধ করো না। আমায় কাঁদতে দাও, কাঁদার জন্য আমি এসেছি। আমায় কাঁদতে দাও। নিষেধ করছো? শৈশবে আমি সবে কিছু হারিয়ে নিয়েছি। পতির জন্য কোলে গঙ্গায় ভেসে চলেছি। তুমি বলেছিলে আমি স্বর্গপুরে পৌঁছাবো, কিন্তু আজ তো স্বর্গপুরে আমি পৌঁছাতে পারলাম না। হেরে গেছি, আমি হেরে গেছি বেহুলা। মা, মা তুমি কাঁদছো? মা, আমি সত্যি হেরে গেছি। না মা, আমি তুমি হাতে দেব না। আমি তোকে চাইনি দুঃখ কষ্ট দিতে। মা, ওরে, মা গো, আমি তোর নয়ন জল সহ্য করতে পারবো না। আমি অভাগিনী গো মা, অভাগিনী। স্বর্গপুরে কথা দিয়েছিলাম মর্তে এসে তোমার পুজোর প্রচার করব। পুজোর প্রচার তো করতেই পারিনি। অকারণে শুধু মায়ের প্রাণে ব্যথা দিলাম বুঝি। ও মা, তুমি না দেবী, দেবীর নয়ন জল শোভা পায় না মা। তুমি যদি কাঁদো তাহলে তোমার ভক্তির চোখের জল কে মোছাবে মা? কে মোছাবে? মধ্যধামে এসে এত দুঃখ সইতে হবে আমি আগে জানিনি বেহুলা। আয় মা, আয় বেহুলা।
কতদিন তোমার হাতের ছোঁয়া পাইনি মাগো। তুমি তো বলো পৃথিবীর সর্বসুখ মায়ের হাতের ছোঁয়ায় থাকে। দাও না মা। আমি না তোর মা। আমি যে বড় ক্লান্ত, তোমার কোমল হাতের ছোঁয়ায় তুমি আমাকে শান্ত করো মা। আর কেঁদো না রে। আমি তুমি শান্ত আর কেঁদো না। মুছে ফেলে নয়ন চল। আর কাঁদিস না। হে পিতা ভোলা মহেশ্বর, তুমি আমায় কোন পরীক্ষা নিচ্ছ? কেন বেহুলার সর্বসুখ এভাবে ধুলোতে মিশে যাচ্ছে? মুছে ফেল নয়ন চল। কাঁদিস না, কাঁদিস না রে মুছিরে নয়ন, কাঁদিস না রে মুছিরে নয়ন, কান্না হাসির খেলা এই তো জীবন। কাঁদিস না রে মুছিরে নয়ন, কাঁদিস না রে মুছিরে নয়ন, কান্না হাসির খেলা এই তো জীবন। কান্না হাসির খেলা এই তো জীবন। জীবনে আঘাত সে তো আসিবে আসিবে, বুক ভাঙা বেদনায় হৃদয় তো হাসিবে। জীবনে আঘাত সে তো আসিবে আসিবে, বুক ভাঙা বেদনায় হৃদয় তো হাসিবে। আবার সুখের ছোঁয়ায় ভরে যাবে মন। কাঁদিস না রে মুছিরে নয়ন, কাঁদিস না রে মুছিরে নয়ন, কান্না হাসির খেলা এই তো জীবন। কান্না হাসির খেলা এই তো জীবন।
কাঁদিস না রে মুছিরে নয়ন কাঁদিস না রে মুছিরে নয়ন কান্না হাসি খেলা এই তো জীবন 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 মা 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 ও মা মা গো! মা চলে গেলে শুধু সান্ত্বনা দিয়ে চলে গেলে আমাকে কিছুই বলতে দিলে না বলে গেলে না যে আর কতদিন কতক্ষণ ভাসলে আমি দেবতানগর পৌঁছাবো বেশ বলতে হবে না এমন করে শুধু দুঃখের সময় এসে তোমার কিসের কণ্ঠস্বর